শোনো মানে এখানটায় মানে এইভাবে হবে, বুঝেছো? এইভাবে করা হবে না, এইভাবে বাদ দিয়ে ওখানে কিন্তু এইভাবে এটা করতে হবে। মানে এটা মানে মানে বুঝতে পেরেছো? মানে হ্যাঁ ঠিক আছে, শোন, এই যে এতগুলো কাজ হলো, এই কাজগুলো যে তুই সারবি কিভাবে, এই কাজগুলো তুই সারবি কিভাবে? ওকে কি বলেছিস তুই যে এখানে আসবি? আরে ওকে বলিসনি কেন? হায় ভগবান, এই তো বোকার মতন কাজ করেছিস তুই। না তো সমস্যা পারা যাচ্ছে না এটা নিয়ে। শোন, এর পরের বার আসলে পরে বাবা মাকে জানিয়ে আসবি, কেমন? হ্যাঁ এখন যা ঠান্ডা মাথায় গিয়ে রেস্ট কর। বাবার ক্যারেক্টার পারবো তো আকাশ, আমি বলছি ঠিক আছে, তুমি নিয়ে আসবা। হ্যাঁ কি বল, কি বললাম? হ্যাঁ তুমি ওকে নিয়ে চলে আসবা, ঠিক আছে? চলো কথা বলছি। কথা কি করতেছে? আরে জনতা এখানে প্রেম করে না, ডায়লগ। আরে ভিডিও কি শোনা ভাই? ও না মনে যে কিছু বক্তব্য দিয়ে ভাই, আরে পেহনো, मैं आज आप लोगों को बताने वाला हूँ। हाँ बताइए। आज रात 8 बजे। अच्छा, चिंता मत कीजिए, कोई नोटबंदी नहीं होगा। अच्छा, खाना पीना होगा। अच्छा, मोदी ने अबे अबे तुम कोई सर है? हम तो आगे बढ़ चुके, आप ही आगे बढ़ रहे हैं। तो ना तो गोदी जी, गोदी जी। हम लोग आप सबको एक सूचना देना चाहते हैं। हाँ, आप देख रहे हैं यहाँ पे बहुत फोटोग्राफर है। अच्छा, ये फोटोग्राफर मेरे तस्वीरें खींच रहे हैं। अच्छा, ये फोटोग्राफर कैरेक्टर कैरेक्टर भूले गए थे बहुत सही। ये इधर की तो चोर होते चोरो। এবার কেজু মোদির সাথে থাকে না? কেজু হ্যাঁ মোদি জি, ये ममता जी के खिलाफ हम लोग धरना देंगे, धरना पश्चिम बंगाल में जाकर धरना देंगे, धरना। तो हम मुझे बोले ये बातें कहना नहीं चाहिए, वो भी एक राजनीति बात है। तो हम बोले की केजरीवाल, अरे मोदी जी अगर सबको सपोर्ट करते रहे तो प्रधानमंत्री नेक्स्ट बार आप नहीं बनेंगे। अरे केजू, जनता मुझे सपोर्ट करेगा, कोई बात नहीं। तो वही साहब नहीं मोदी जी, आप सबका सॉरी आपका आइटम डांस देखना चाहता है, आखिर चालू हो जाएगा। वाटर देखेगा? अरे बच्चे तुम हमको दारू दे के कहे गए हो? कौन कैरेक्टर चालू करो तुम्हारा काम। अरे गुजराती काय बोलते, मला काय कसा काय बोलता, डांस करत मला। This is Gujarati language, but I don't know what I am saying to this is part my goal. Modi ji. Dance to this. एक माता आ गया मोदी जी भगाइए। मोदी, कोई कोई डांस कर सो। मोदी जी आप कॉमेडी डांस करो। मतलब आपका आइटम डांस देखना चाहता है। म्यूजिक। अच्छा बुलाया जाए। खाली बॉडी है। अरे ये पार्ट। मोदी जी को बिल्कुल अच्छा नहीं लगा आपका। नेक्स्ट, आप बैठोगे या पिछवाड़ा पे लात मार के बैठा? ये देखो एक आ गया, ये तो मुझे करण जौहर लग रहा है। Hey, hey, ये नेपोटिज्म की वाला साइड में बैठ जाके आपको डांस करना पड़ेगा कैमरा मैन। hey, कैमरा मैन, कैमरा हमको दीजिए। जाइए कैमरा मैन, कैमरा मैन ऐसे ही डांस कर रहा है। मैं ऐसे कितने फिनिश अभी अपन मोदी जी नहीं रहे,
तो फिर मेरे को थोड़ा टाइम लगेगा अभी कैरेक्टर में भेजने का टाइम लगेगा। मेरे को वो मतलब लाइन चला गया, दिल से लाइन काट गया ना, वो दिमाग का वो जो भेजा। लालू प्रसाद यादव का थोड़ा डायलॉग बोलिए। हां डायलॉग तो बोला लेकिन वो कौन सा वाला डायलॉग बोलूं वो भी मुझे याद आ नहीं रहा। हमें अच्छे इंटरव्यू लेबो ठीक है सर। ये फर्स्ट से चालू करा दो, काट कर दियो, काट कर दियो। ये ना ना वो कॉमेडी टाइप इंटरव्यू। अरे तुम टिकटॉक आ, तुम टिकटॉक आ, আমি তোমাকে কোশ্চেন করব। ইয়া আর আমি হচ্ছে ইসো ঠিক আছে, ইউ নো দ্যাট আই এম। আরে আমি হচ্ছে নিউজ রিপোর্টার ঠিক আছে। ওকে নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি এই মুহূর্তে মহান বিখ্যাত টিকটকার যার 50টা ফলোয়ার রয়েছে, মিস্টার ঘোষলে ওয়ালে কে ঘর। তো চলুন বন্ধুরা আজকে আমরা দেখে নেব এই। আরে ভাই থোড়া আপনার নাম তো ডাইরেকশন থোড়া দে দে পেলে। আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমার নাম ক্যামেরাম্যান ক্যারি মিনাটি কে সাথ। আচ্ছা হ্যাঁ ক্যারি মিনাটি কে সাথ আমি ক্যামেরাম্যান ক্যারি মিনাটি কে সাথ। আরে ভাই তুই রুক না। हां कैमरामैन आमिर सिद्दीकी के साथ मैं। तो दोस्तों मैं आप लोगों को दिखाने वाला हूं। क्या दिखाने वाला भाई? और टिकटॉकर को दिखाने वाला हूं। टिकटॉक बैन होने के बाद उनका क्या हाल है? बंगाली कंटेंट से भाई डायरेक्ट हिंदी में चले गए। कोई बात नहीं, बुरा मत मानना, ऐसे होते रहते, हर एक मुश्किल का सोल्यूशन है। कोई बात नहीं, हम सेकंड चैनल में डाल देंगे। हाँ तो बंधुरा हमें की बोलछिलाम, आइए हम लोग दिखाते हैं टिकटॉकर की हालत और कुछ सवाल उनसे करते हैं कि क्या हालत है उनका। तो आइए, तो भोरते वाला चाचा सॉरी सॉरी क्या बोल रहे हो? की बोल छलम जानो बोले चाचा नाम क्या बोल रहे हो? बोले चाचा। अरे दूध वाला चाचा बोल रहे, तुम्हारा नाम क्या करो? चिकन काका। दूध वाला बोले चाचा। अरे कैमरामैन कैरी मिनट के साथ अमित सिद्दीकी। कैमरामैन अमित सिद्दीकी के साथ कैरी मिनट। বন্ধুরা আজ আমরা এসে পৌঁছে গিয়েছি সেই টিকটকার। বন্ধুরা বলতে বলতে অডিয়েন্সের কান্ডে রক্ত বের করে দিতে বোতল महेश भट्ट अमर की इंटरव्यू नहीं हुई, वो तो गोद में लड़की बिठा के रहता है। तो बंधुरा আমরা চলে এসেছি ইতিমধ্যে টিকটকারের বাড়িতে। টিকটকার ছাদে আমরা অলরেডি ল্যান্ড করে গেছি। আপনারা কিছুক্ষণ ওয়েট করুন টিকটকারের সঙ্গে আমরা। হ্যাঁ তো প্রথমে আমরা টিকটকার ম্যাম মিস্টার মিসেস সরি মিসেস আই এম সরি মিসেস বাই মিস্টেক মিসেস ছোটি পিসি। तो मिसेस छोटी पीसी। हाँ मिसेस छोटी पीसी के साथ बात करेंगे। तो आपने कत गुलो फैन छिलो मैम? कत गुलो मैम बोले भूलियम नहीं केनो ये ए एदा एदा माइक रेकॉर्ड হচ্ছে না শালা বলে শুনতে পাবে না জোরে বলতে হবে। আচ্ছা ঠিক আছে ক্যামেরা। আরে বলো ক্যামেরাম্যান ক্যারি মিনাটি কে সাথ আমির সিদ্দিকী। তো বন্ধুরা ক্যামেরাম্যান আমির সিদ্দিকী কে সাথ ক্যারি মিনাটি কে रिपोर्टिंग करने वाला हूँ छोटी पीसी का। छोटी पीसी नाम लग रहा है। छोटी पीसी तो पीसी आपका आपने फॉलोअर कौन चिलो? আমার তো ফলোয়ার অনেক ছিল, এখন এখন ব্যান মানে কত ফলোয়ার ছিল সেটা বলো। 13টা মোটামুটি 10-12টা মতো। এটা কি এটা কি হলো? থ্যাঙ্কস ফলোইং ওকে প্রোফাইল করা। কোথায় ভেবেছিলাম 1 মিলিয়ন হবে, কোথায় 13টা বেরোলো। আচ্ছা যাই হোক সেটা নয় পরের কথা। টিকটক ব্যান হওয়া যে আপনার কি রিঅ্যাকশন, মানে আপনার কি চিন্তা ভাবনা এতে? আই এম সো হ্যাপি টু বি মানে আমি খুব ভালো ভালো আমার ভালো লাগছে যে এরকম, কারণ আমার তো বেশি ভালো লাগে। আপনি কথা বলতে পারেন না, টিকটকে ভিডিও কেমন করে বানান? চুপ কর। ক্যামেরাম্যান ক্যারি মিনাট কে সাথ আমির সিদ্দিকী। হ্যাঁ তো আপনার টিকটক ব্যানে মানে আপনার ইসেটা কোথায়, আপনার অসুবিধাটা কোথায় হচ্ছে?
অসুবিধা কোথাও হচ্ছে না, ফোনের ক্যামেরা এখন একদম আমার তো বেশি ফলোয়ার ছিল না, তাই আমি কি জেলেস ফিল করতাম না রিয়াজ ফ্যাসু ওদের তো অনেক আরে আমাকে ধরুন ওদের থেকে আমার তো আমার তো বেশি ফলোয়ার ছিল না তাই আমি আরে আমাকে ধরুন দাদা ক্যামেরাম্যান ক্যারিন নাটিকের সাথে আমির সিদ্দিকী হ্যাঁ হ্যাঁ ভাবিছি যাতে ক্যামেরাম্যান আমার দিকে ঘুরান দাদা মাইকটা চুপচাপ বসেন আপনি ফেমাস টিকটকার আপনাকেও ধরা হবে আমির সিদ্দিকী মানে আপনি জেলেস ফিল করছেন এই কারণের জন্যই কি আপনার কিছু ফিল হচ্ছে না, না এই যে এতগুলো ইন্ডিয়ান আর্মি মারা গেছে এতে কি আপনার কোনো বুকে ব্যথা হচ্ছে না? তা তো অবশ্যই হচ্ছে, কি আর বলবো, আমাদের দেশের যা পরিস্থিতি, আজকে তো এই করোনা, তার মধ্যেই টিকটক ব্যান হয়ে গেছে, আমার আর মানে কিছু বলার নেই, আমার এখন খুব কান্না পাচ্ছে। মানে টিকটক ব্যান হওয়াতে আপনি খুব দুঃখিত? আমি দুঃখিত, খুব হ্যাপি হচ্ছেন আর একদিকে খুব দুঃখিত হচ্ছেন, মানে তিনটা মিক্সচার ভাবে এনার মধ্যে জড়িত রয়েছে। এতে আমরা একটা কথাই বুঝতে পারলাম, চটি পিসি চটি পড়েই সবসময় টিকটক ভিডিও বানাতেন, আর যার জন্য এই টিকটক ভিডিও ভাইরাল না হওয়াতে ইনি টিকটকের উপর প্রচুর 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 রেগেছিলেন, আর এটারই ডায়লগ ভুল গেছে কি? ডায়লগ ভুলে গেছি, কিছু মনে করবেন না কিছু। তো আমরা এখন ক্ষুদ্র সরি সব থেকে বড় ইউটিউবার মোস্ট অফ দ্য মোস্ট অফ দ্য মোস্ট চিঙ্গু বাবার কাছে চলে যাচ্ছি। তো চিঙ্গু বাবা আরে এখন চলে এসছি আপনার রুম, আপনার কি মতামত যে আপনি টিকটকটা ব্যান হতে? দাদা এর মধ্যে আমার মতামত ডি বলছিলাম যে মানে আমার কথা কথা বেরোয় যায় ডি, মানে বলছিলাম যে দেখতে পাচ্ছেন টিকটক টিকটক দাদা, এই দাদার নামটা কি ছিল, পঞ্জিওয়ালা নাকি? সরি আপনার কতগুলো ফলোয়ার ছিল বলেন? 15টা, দুইটা কমান পরে আমার মাথা খারাপ হয়ে গেছে দাদা। আচ্ছা অনেকগুলোই কমে গেছে। আচ্ছা হ্যাঁ, তো বিগেস্ট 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 সব সরি ফলোয়ার, আমরা তো ইউটিউবার, আমরা একটু আলাদা ধরনের লেভেলের কন্টেন্ট বানাই। তো যেটা বলছিলাম, এই চিঙ্গু বাবা আমাদের উড়তে উড়তে ঝিঙ্গু বাবা হতে চেয়েছিল কিন্তু পারেনি, কিছু কিছু ফলোয়ার কিছু প্রবলেমের জন্য টিকটক মাঝ রাস্তায় লাফ মেরে টিকটক থেকে বের করে দিয়েছে, আর টিকটক থেকে আমার তো এখনো ছাপ আছে, দেখি দাদা খোলেন তো। ছড়িয়ে বাদ, চলুন আগে বাড়তে। হ্যাঁ, তো আমরা এখন অনেক কিছু জানলাম, অনেক কিছু শুনলাম, আর অনেক কথাই আমরা বললাম। একটা মেন কথা, টিকটক বন্ধ হওয়ার পরে টাকা পাচ্ছি না, তো নীল নখগুলো বড় হয়ে গেছে, 10 টাকা দিয়ে নীল 10 টাকা দিন না। এই দাদা কি বলেন,
10 টাকা গিয়েছিলাম আমার কাছে তো আমার কাছেও নেই সেট তো আমার কাছেও নেই দাদা ইউটিউব চালিয়ে তাহলে আপনি কি করছেন বলুন দেখুন দাদা ইউটিউবে আমরা 10 টাকা করে দেই না ঠিক আছে আপনি যেহেতু 10 টাকা চাইলেন আপনি যদি 10000 টাকা চাইতেন ভেবে দেখতাম ওই কিছু বছর পরে 10000 ঠিক আছে সেটা বড় কথা না সেটা বড় কথা না আপনি কন্ট্রোল রাখুন টিকটকের থেকে ভালো অ্যাপ আমাদের ইন্ডিয়াতে আবিষ্কার হবে বা হয়ে গেছে আপনি ট্রাই করুন দাদা রোকো তো हाँ ओटा तो आप ट्राई करूँ ना ठीक है तो बंधुरा कथा दुई टिकटकारेर संगे टिकटकार नहीं टिकटकारेर संगे जरा टिकटके मुजरा कर बेड़ात और ये मुजरा करा टिकटकार जरा रोयेछेन आमादेर संगे तादेरके आमी एकटा कथाई बोलते चाहिए यूट्यूबे आसार आगे एक बार जान भेबे रखे कैरामिनेटी और बंगाई के सावधान माने थेके जान सावधान थाके जान आसले पड़े কি বলে জানো যাই হোক ডায়লগ ভুলে গেছি বন্ধু কোনো ব্যাপার নাই পরে অ্যাডজাস্ট করে নিও এডিটিং করে এডিটিং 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 পার্টে কিন্তু নিয়ে নিও ঠিক আছে ওকে তো এখানেই আমরা বিদায় নিচ্ছি ক্যামেরাম্যান আমির সিদ্দিকের সাথ মে ক্যারেমিনাটি ভুলো গিয়ে যা ক্যামেরাম্যান ক্যারেমিনাটির সাথ মে আমির সিদ্দিকি সরি গলতি হয়ে গেল ক্যামেরাম্যান সুরজকে সাথ মে আকাশ कैमरामैन कैरी मिनाटी के साथ आमिर सिद्दीकी।